আপনার নাক ডাকার মাত্রা কেমন? আমার নাক ডাকা মাত্রা এত বেশি, হ্যাঁ, আমি যদি বাসে বসে আমার আশেপাশে কেউ বসতে পারে না। তাই? আর যদি আল্লাহর রহমতে প্লেনে কোথাও যাই, এবার চায়না গেছি, হ্যাঁ, আর চাইনিজ বা বাংলাদেশি সবাই হাসতে হাসতে শেষ। আর অনেক মানুষের কষ্ট হয়, রুগী থাকে, অনেক সমস্যা হয়। আমি এত প্রচন্ড নাক ডাকি, আমার লগও কে শুইতে পারে না। মোবাইল দেখলেও চোখ খোলা, আমি লাগে যে নাক ডাকতেছি, আমার পাশের জন্য বলতেছে। 10 মিনিট হাঁটছি, লাগে যে আমি উঠি নাক ডাকতেছি, এমন ভাবতেছে। দোতলা বা 3 তলা উঠতেছি, একটু বসছি বা খাড়াইছি, আমি লাগে যে নাক ডাকতেছি, আমার পাশের জন্য বলতেছে। কিন্তু আমার কানেও আসে, আমি যে নাক ডাকে আমার কানেও আসে, গভীর ঘুমের ভিতরে আমার কানে আসে যে হ্যাঁ আমি নাক ডাকতেছি। পাশের জন তো আছে, একটু হাঁটলে বা দোতলা 3 তলা উঠলো মনে হয় যে আমি নাক ডাকতেছি। বসা অবস্থা দেন আমি নাক, মোবাইল দেখতেছি, মোবাইল দেখা অবস্থা লাগে যে আমি নাক ডাকতেছি।